নমস্কার, ওয়েলকাম টু ইয়োর কিচেন বিডি। আশা করছি সবাই ভালো আছেন। এই যে এটা আমাদের পুকুরের জল শুকিয়ে গেছে। এটা আজকে সেঁচা হয়েছে। সেঁচার পর এই 2 হাঁড়ি মাছ পাওয়া গেছে। শখের বশে পুকুরটিতে 2-3টে মাছ ছাড়া হয়েছিল, সেগুলোই 1 বছর পর বড় হয়ে এই অবস্থা। তার মধ্যে থেকে বড় বড় 3টে শিং মাছ পাওয়া গেছে, আর সেই মাছগুলোই আজকে রান্না হবে। রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। এই যে দেখুন, ভিডিও তো বোঝা না গেলেও এটা কিন্তু খুবই বড় ছিল। একটা মাছকে 4 ভাগ করা গেছে মাথা বাদে। তো প্রথমে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর লবণ আর হলুদটা মেখে নেব। আর হ্যাঁ, আজকের রান্নাটি আমার শাশুড়ি মা করছেন। তার রান্না খুবই টেস্টি হয়। উনি মাছগুলোতে লবণ, হলুদ, মরিচ মিশিয়ে নিলেন, ভালো করে মেখে নিচ্ছেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন, কেমন? তেল গরম হয়ে এসেছে। মা তাতে একটু নুন দিয়ে নিলেন। মাথাগুলো আগে ভেজে নিচ্ছেন, হালকা করে ভেজে নেবেন। আর আপনাদের অঞ্চলে এই মাছটিকে কী নামে ডাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার মাছগুলো হালকা ভাজা হলে উঠিয়ে নেওয়া হবে। এই যে দেখুন, এখন কড়াতে তেল গরম করে দিয়ে তাতে 4টে তেজপাতা, আপনারা এখানে দারচিনিটাও ব্যবহার করতে পারেন, তার সাথে গোটা এলাচ। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে তাতে পেঁয়াজ বাটা দিতে হবে। পেঁয়াজ বাটাটা অপশনাল, এখানে দিলে শুধুমাত্র ঝোলটা একটু গাঢ় হয়। তারপরে এতে আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে তেল উঠে গেলে তাতে ঝোলের জন্য জল দিয়ে জলটাকে ফুটতে দিতে হবে। ফুটে আসলে তাতে মাছগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে মাছগুলোকে মশলার মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর এটাকে জাল করে নিতে হবে 7 থেকে 10 মিনিটের মতো। তারপরে এতে এলাচ গুঁড়ো ও কিছু দারচিনি দিতে হবে। আপনারা এই দারচিনিটা তেজপাতার সাথে ফোড়নে দিতে পারেন। ব্যাস, এবার 1-2 মিনিট জাল করে নিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের। এই যে ফাইনাল লুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।